अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। एसएस टीवीर पक्ष थेके सकल व्यूअर्स के शुभेच्छा जानाच्छि। आपनारा निश्चय भालो आछेन। अल्लाह रब्बुल आलामीनेर दरबारे दोआ करी सकलेई भालो थाकुन, सुस्थ थाकुन, एई करोनार महामारीर भितरे निरापदे थाकुन। देशे एवं विदेशे एसएस टीवीर आजकेर आलोचना जारा देखछेन, आजकेर आलोचनार विषय हलो ईदुल फितर कादेर जन्नो खुशीर कारण, ईदुल फितर कादेर जीवने खुशी बोए आनबे, ईदुल फितरेर आनंदटा कादेर जन्नो। आल्लामा शेख सादी रहमतुल्लाह अलैहिर सेई कथा, ईद है ओ ईद है अकराबा की दीद है, जो तुमसे दूर हो खाक उसके ईद है। अल्लामा शेख सादिर से कथा दिए शुरू कर ईद हलो ईद आनंद, किंतु मानुषगुलो दुनिया छेड़े चले गेछेन, पिता माता आत्मीय स्वजन जरा कबरस्थ हो गेछे, तादेर जन्नो माटी किंतु आनंद। হয়তো আজকে চলে গেছে আমাদের বাপ দাদা মা, আমাদের মধ্যে অনেকেই রয়েছি, আমরা নিজ হাতে নিজের মাকে কবরে রেখেছি, নিজ হাতে নিজের বাবাকে কবরে নিয়েছি, নামিয়েছি, কোনো দিন আর তাদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করার সুযোগ পাওয়া যাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন आनंदर घोषणा तो तादेरी जन्नो दिए छेन। इन्नल फौज वल फलह बितौअतिल्लाहि वर रसूल वबिल हिरमान वल खुसरान बिउस्यानिहिमा औ कमा क़ाल अलैहि सलातु वस्सलाम। रसूल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम एर बर्णना, तुम्हारे सफलता, तुम्हारे आनंद, तुम्हारे खुशी सबकिछु निर्भर करते छे तुमरा अल्लाह एवं तार रसूलेर पथ अनुसरण करछो किना, तादेर आनुगत्य करछो किना। अल्लाह एवं तार रसूलेर पथ मत जदि आमरा भूले गिये थाकि, प्रगतिर नामे, आधुनिकतार नामे, जुगेर आवर्तनेर नामे, ताहले ध्वंस आमादेर अनिवार्य। ईदेर आनंद आमादेर जन्य सुख बोये आनबे ना। आज के जे भिखारीटा किछु पेलो से किन्तु आनंदित, से तार सदका होक फितरा होक से आनंदित, एटा पेये से आज के ईदेर आनंद करबे। किन्तु आपनार सब आछे, आमार सब आछे, गोनार बोझाटा माहे रमजान चले जावार परो जेमन छिलो तेमनई थाकबे। अर्थात गोनार दिक थेके आमी जे दरिद्र अवस्थाय छिलाम सेटा सेरकमई थेके गेल, आमी जाकात दिलाम ना, सदकातुल फितर आदाय करलाम ना, आमी अन्याय इनकाम बंद करलाम ना, सूद बंद करलाम ना, घुष बंद करलाम ना, जिना बंद करलाम ना, व्यभिचारी बंद करलाम ना, अपकर्म बंद करलाम ना, चोखेर जिना, हाथेर जिना, मनेर जिना, विभिन्न प्रकारेर नाच गान असभ्य बहेपना थेके आमी निजे बिरत होलाम ना, अर्थात आमी आमार निजेर नफ्सके पवित्र करलाम ना, आल्लाहर आह्वाने साड़ा दिलाम ना, आमार आल्लाह तो डेकेछेन, आय्यातुहान नफ्सुल मुतमाइन्ना इरजी इला रब, हे आमार नफ्स तुमी फिरे एसो तुमार रबेर दिके, फदखुली फी इबादी तुमी आल्लार हुकुम जा पालन करेछेन जारा तादेर दलभुक्त हुए जाओ, फदखुल तुमी प्रवेश करो, इबादी आमार बंदादेर मध्ये जारा आल्लार हुकुम मेनेछे तादेर मतो तुमी हुए जाओ, सेई दलभुक्त हो, उदखुली जान्नाती एरपरे आमार जान्नात रेडी आछे, तुमी सेई जान्नाते प्रवेश करो। अर्थात आल्लार जान्नाते प्रवेश करते होले आल्लार रेजामंदी छाड़ा, आल्लार बंदा हवा छाड़ा एर कोनो विकल्प रास्ता नाई। आपनी इहुदी होले जान्नाते जेते पारबेन, ख्रिस्टान होले जान्नाते जेते पारबेन,
সুন্নতে খতনা দিলে আপনি জান্নাতে যাইতে পারবেন। আপনি শুক্রবারে জুমার নামাজে গিয়া অ্যাটেন্ড করলেন, ঈদের নামাজে গিয়া সবার প্রথম কাতারে দাঁড়াইলেন, মনে করলেন আমি জান্নাতে চলে যাব, অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাতি দেবে। যদি আপনি সিয়াম সাধনা করে থাকেন আর যদি আল্লাহর বিধান পালন করে থাকেন, নেক আমল যদি আপনার জীবনের অধ্যায়ে এসে যায়, তাহলে আপনি যাই নামাজের নামাজের ঈদগাহের পেছনের কাতারে থাকলেও আপনি জান্নাতি। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসখানা, যারা পুরো একটি মাস সিয়াম সাধনা করলো, এরপরে যখন তারা ঈদগাহের মাঠের দিকে মুসল্লার দিকে রওনা দিল, এই মানুষগুলো নিষ্পাপ, এদের পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা পর বিছাইতে থাকে আর তাদের প্রশংসা করতে থাকে, এরা তো সেই আল্লাহর বান্দা যাদেরকে আল্লাহ ক্ষমা করেই দিয়েছে, এদের জন্য আজকে ঈদে আনন্দের দিন, এদেরই জন্য ঈদটা আনন্দের দিন। সত্যিকার অর্থে আমরা যারা আল্লাহর সলাত আদায় করি নাই, আল্লাহর সিয়াম সাধনা করি নাই, মিথ্যা বর্জন করি নাই, আমরা হারাম বর্জন করি নাই, প্রতারণা বর্জন করি নাই, অর্থাৎ এক কথায় আল্লাহর বিধান অমান্য করেছি, ঈদের খুশি তাদের জন্য নয়, তাদের জন্য নয়, তাদের জন্য নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসখানা স্পষ্টতই বোঝা দরকার যে পৃথিবীতে এমন কিছু মুসলমান বা মুমিন বান্দা আছে যারা শুধু শুধু উপোস থাকে অথচ তাদের রোজা কবুল হয় না। তাদের রোজা থাকা আর না থাকা উভয়টি সমান। হতভাগা সেই ব্যক্তি যে ব্যক্তির রমজান চলে গেল অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিজের জীবনের ক্ষমা চেয়ে নিল না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনার কাছে করজোরে বলতে চাই, আপনি কি মনে করেন যে আপনার মৃত্যু হবে না? আপনি কি মনে করেন আজরাইল আপনাকে ধরবে না? আপনি কি মনে করেন আজরাইল আপনার বাড়ি চিনে না? আপনি কি মনে করেন যে আল্লাহ আপনাকে পাঠিয়েছে মায়ের উদরে হিসাব করে করে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সাজিয়েছেন, সেই আল্লাহ হিসাব করে করেই আপনার হিসাবটা নিবে কড়াই গণ্ডায়? আপনাকে আল্লাহর সামনে থেকে কেউ রেহাই দিতে পারবে না। আজকের সমাজে বহু ভণ্ড পীরেরা আপনাকে প্রতারণা করে ব্যবসার উদ্দেশ্যে বলতে পারে, আমার কাছে এসো টাকার বান্ডিল নিয়ে, আমি তোমাকে জান্নাত দিয়া দিব। এগুলো প্রতারক। কারণ কোনো কিছু কাজে আসবে না একমাত্র নেক আমল ছাড়া। তাই তো আল্লামা সাক্সাদি রহমতুল্লাহ আলাই বলেন, গনিমত জানে লো ইস হায়াতে জিন্দগি কো, জো কুছ কাম আয়েগা ও নেক আমাল হ্যায় তেরা, জো কুছ কাম আয়েগা ও নেক আমাল হ্যায় তেরা, না দৌলত সাথ যায়েগা না ঔলাদ সাথ যায়েগা না শোহরত সাথ আয়েগা। আল্লাহর কোরআন তাই বলতেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআলুন ইউগনি, পালায় যাবে সবাই, ভাই বোন মা আপন সন্তান বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এরা সবাই ভেগে যাবে, পালিয়ে যাবে, দেখেই পালাবে, পরিচয় দিবে না। আল্লাহর মহান কোরআনের কথা এগুলো। মৃত্যুর আগে যদি আমরা তৌবা না করতে পারি, হতে পারে এই ঈদের নামাজটি আমাদের জীবনের শেষ ঈদের নামাজ, তাহলে আমাদের প্রস্তুতিটা কেমন নেওয়া দরকার? নিজের জীবনের কাছে একটু প্রশ্ন করুন, প্রস্তুতিটা নেওয়া দরকার আমরা যেন ঈদের মাঠে পরিপূর্ণ পবিত্র অবস্থায় যেতে পারি, ঈদের সালাত থেকে আমরা যেন গোনার বোঝা মাথায় নিয়ে বাড়িতে না আসি, ফেরেশতারা যেন আমাদের পায়ের নিচে পর বিছিয়ে দেয়।
কুল্লু কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিটি জাতির ঈদ আছে, আনন্দের দিন আছে, আর আমার উম্মতের আনন্দের দিন হলো দুটি, ঈদুল ফিতর ওয়া ঈদুল উযহিয়া, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ঈদের দিনে যখন বান্দারা যায় আল্লাহকে সিজদা দেবার জন্য, তখন ঈদের ময়দানে তো ওই বান্দা নিষ্পাপ হয়ে যায়, কিন্তু আমরা যারা পাপের সমুদ্র ভেসে পাপে ভরা জীবন নিয়ে পাপের দ্বারা ইনকাম করা হাত দিয়ে পাপের দ্বারা আয় করে পোশাক পরে পাপের দেওয়া আয় করে খানা সামনে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করার চেষ্টা করি, খোদার কসম তাদের জন্য ঈদের দিনের কোনো আনন্দ নেই। হয়তোবা অনেকেই আছে শুধু ঈদের নামাজই পড়বে, হয়তোবা অনেকেই আছে সপ্তাহে একদিন জুমার নামাজই পড়বে, হয়তোবা একদিন আছে কেউ ঈদের নামাজও পড়তে যাবে না। এরা হতভাগা, যে কোনো ওসিলাইন সালাত থেকে দূরে থাকতে চায়, অথচ আল্লাহকে চাওয়ার এবং আল্লাহকে পাওয়ার দুটি শর্ত। আস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ, সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমার নৈকট্য লাভ করো। ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি আমাকে সিজদা দাও, আমাকে সিজদা করো, আমি আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করো না, আমার নৈকট্য লাভ করো, আমার কাছে চলে এসো। আল্লাহর যারা নৈকট্য লাভ করে তাদের ভিতরে একটা পাওয়ার তৈরি হয়, সে পাওয়ারের দ্বারাই সে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছিয়ে যায়, আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে যায়। যেমন দুনিয়ার মধ্যে ছোটখাটো কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের সঙ্গে যদি কারো একটু যোগাযোগ হয়, একটু সম্পর্ক তৈরি হয়, তাদের ভিতরে একটা ভাব এসে যায়, একটা পাওয়ার এসে যায়, অমুক মন্ত্রীর আমি সঙ্গে আমার সম্পর্ক আছে, আমারে কেউ কিছু করতে পারবে না, পুলিশে কিছু করতে পারবে না, আইনে কিছু করতে পারবে না, বিচারে কিছু করতে পারবে না, আমি একটা কিছু হইয়া গেছি, ভিতরে একটা ভাব অনুভূত হয়। সত্যিকার অর্থে আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দার সম্পর্ক তৈরি হয় সর্বশক্তিমান আল্লাহর সঙ্গে, সেই ব্যক্তি মুত্তাকি হয়ে যায়, আর মুত্তাকিদের বাসস্থান হলো আল্লাহর জান্নাত। এজন্য ঈদের খুশি মুত্তাকিদের জন্য, মানুষ রূপী কোন শয়তানদের জন্য ঈদের খুশি নয়। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হলো এই, ঈদের জন্য আমরা কাপড় কিনলাম, স্ত্রীর জন্য সন্তানের জন্য দামি দামি কাপড়, কিন্তু মার জন্য বাবার জন্য আমরা অল্প দামের জাকাতের কাপড়ের মতো এই কাপড়গুলো কিনে নিয়ে মাকে দিলাম। খোদার কসম, ইমানের হিসাবে আল্লাহর কাছে আপনাকে ধরা খেতে হবে। আমি বলবো হে মুমিন, পরিবারের সবার আগে মায়ের ভালো কাপড়টা কিনবেন, পরিবারের সবার আগে বাবার জন্য ভালো কাপড়টা কিনবেন, তারপরে সন্তান স্ত্রী পুত্র পরিজন। মাকে আপনি কোনো রকম বুড়ো মানুষ যাই ছাতাই দিলেন, কিন্তু আপনি জানেন না ওই মায়ের দোয়ার বরকতে আপনার জীবনের গোনা মাফ হতে পারে, আর আপনার জীবনের গোনা মাফ হতে পারে মায়ের বাবার জীবনের দোয়া দ্বারা, আর আপনার দোয়া দ্বারা মা বাবার জীবনের গোনা মাফ হতে পারে। এভাবে টোটাল উম্মতে মুহাম্মদি নিষ্পাপ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারে। আসুন ঈদের দিনে আমরা যেন মা বাবাকে ভুলে না যাই। মা বাবা যদি নাও থাকে, ওনারা যদি কবরবাসী হয়ে থাকে, তাহলে তাদের কবরের কাছে গিয়ে একটু দাঁড়ায়, সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, সূরাতুল ইয়াসিন পাঠ করি, ইস্তেগফার করি, তাদের জন্য দোয়া করি। আপনার ঈদ তাহলেই সফলতা আসবে, তাহলে আপনার ঈদটা পরিপূর্ণ হবে। কিন্তু আপনি মদ নিয়ে, আনন্দ নিয়ে, গান নিয়ে, বাজনা নিয়ে, বউ নিয়ে, বাচ্চা নিয়ে ফুর্তি করছেন, মা বাবার জন্য ঈদের দিনে দোয়া হলো না। খোদার কসম, আল্লাহর ফেরেশতারা সাক্ষী,
আপনার প্রকৃত ঈদ কিন্তু হবে না। এজন্য আজকের আলোচনার যে বিষয় সেটি হলো ঈদ কাদের জন্য খুশির খবর বয়ে আনলো না, ঈদ কাদের জন্য খুশি আনবে না, তাদেরই জন্য খুশি আনবে যারা এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বললাম এই কথার মাঝে কথাগুলো বুঝতে পেরেছেন। আজকে রাত্রি হলো আমরা ইস্তেগফার করব, ইবাদত করব, তাহাজ্জুদ করব, আল্লাহর কাছে চোখের পানি ছাড়ব। আল্লাহ যেন আমাদের বাবা মাকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের সন্তানদের মাফ করে দেন, দেশবাসীকে মাফ করে দেন। করোনা ভাইরাসের মতো এরকম মারাত্মক মহামারী থেকে জাতিকে হেফাজত করেন। এ প্রত্যাশা রেখেই আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।